এখানে আমার প্রতিবেশিনী কোপাই নদী। প্রাচীন গোত্রের গরিমা নেই তার, অনার্য তার নামখানি। কতকালের সাঁওতাল নারীর হাস্যমুখর কলভাষার সঙ্গে জড়িত। গ্রামের সঙ্গে তার গলাগলি, স্থলের সঙ্গে জলের নেই বিরোধ। তার এপারের সঙ্গে ওপারের কথা চলে সহজে। শনের ক্ষেতে ফুল ধরেছে একেবারে তার গায়ে গায়ে। জেগে উঠেছে কচি কচি ধানের চারা। রাস্তা যেখানে থেমেছে তীরে এসে, সেখানেও পথিককে দেয় পথ ছেড়ে। কলো কলো স্ফটিক স্বচ্ছ স্রোতের উপর দিয়ে। অদূরে তালগাছ উঠেছে মাঠের মধ্যে। তীরে আম জাম আমলকির ঘেঁষাঘেঁষি। ওর ভাষা গৃহস্থ পাড়ার ভাষা, তাকে সাধু ভাষা বলে না। জল স্থল বাধা পড়েছে ওর ছন্দে। রেশারেশি নেই তরলে শ্যামলে। ছিপছিপে ওর দেহটি বেঁকে বেঁকে চলে ছায়ার আলোয়। হাততাল দিয়ে সহজ নাচে। বর্ষায় ওর অঙ্গে অঙ্গে লাগে মাতলামি। মহুয়া মাতাল গায়ের মেয়ের মতো। ভাঙে না, ডোবায় না। ঘুরিয়ে ঘুরিয়ে আবর্তের ঘাগরা দুই তীরকে ঠেলা দিয়ে দিয়ে উচ্চ হেসে ধেয়ে চলে। শরতের শেষে স্বচ্ছ হয়ে আসে জল, ক্ষীণ হয় তার ধারা। তলার বালি চোখে পড়ে, তখন শীর্ণ সমারোহের পাণ্ডুরতা। তাকে তো লজ্জা দিতে পারে না। তার ধন নয় উদ্ধত, তার দৈন্য নয় মলিন, এই দুয়েই তার শোভা। যেমন নটি যখন অলংকারের ঝংকার দিয়ে নাচে, আর যখন সে নীরব বসে থাকে ক্লান্ত হয়ে, চোখের চাহনিতে আলস্য, একটুখানি হাসির আভাস ঠোঁটের কোণে। কোপাই আজ কবির ছন্দকে আপন সাথী করে নিলে। সেই ছন্দের আপোষ হয়ে গেল ভাষার স্থলে জলে, যেখানে ভাষার গান আর ভাষার গৃহস্থালী। তার ভাঙা তালে হেঁটে চলে যাবে ধনুক হাতে সাঁওতাল ছেলে। পার হয়ে যাবে গরুর গাড়ি আটি আটি খড় বোঝাই করে। হাটে যাবে কুমোর বাঁকে করে হাড়ি নিয়ে।